স্মরণকালের ভয়াবহতম বন্যার কবলে সিলেট অঞ্চল। তবে আগামী বছর দেশে বন্যার তীব্রতা আরও বাড়তে পারে বলছেন বিশেষজ্ঞরা। জলবায়ু পরিবর্তনের প্রভাবেই এই ভয়াবহ বন্যা বলছেন তারা। নদীর নাব্যতা কমা ও প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হওয়াও এর কারণ। আর অপরিকল্পিত অবকাঠামো নির্মাণের ফলে হাওরের পানি সরতে পারছে না বলছে বন্যা পূর্বাভাস কেন্দ্র। ভয়াবহ বন্যার কবলে দেশের উত্তর পূর্বাঞ্চলের ১৫ জেলা। রেকর্ড বৃষ্টিপাত ও উজানের ঢলে তলিয়ে গেছে সিলেট সুনামগঞ্জের ৮০% এলাকা। এমন বন্যা আগে কখনো দেখেনি সিলেটবাসী। ভারতের চেরাপুঞ্জিতে এবার ৩ দিনেই রেকর্ড ২৫০০ মিলিমিটার বৃষ্টি হয়েছে। সুনামগঞ্জে পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, জেলায় পানির উচ্চতা গত ৫০ বছরে রেকর্ডের চেয়েও ৬ ফুট বেশি বাড়তে পারে। গবেষকরা বলছেন, আগামী কয়েক বছর দেশে বন্যার তীব্রতা আরও বাড়তে পারে। জলবায়ু পরিবর্তনের কারণে ২০ বছরের মধ্যে এলাকার বৃষ্টির ধরন অনিশ্চিত হয়ে পড়বে। এক দশকে জনসংখ্যা প্রায় ১৫% বাড়ায় ভূমির উপর চাপ পড়ছে, বাধাগ্রস্ত হচ্ছে পানির প্রবাহ। এ বিষয়ে মন্ত্রণালয়গুলোর মধ্যে সমন্বয়ের উপরও জোর দিয়েছেন তারা। অনেকে বলে থাকেন যে বন নষ্ট হয়েছে ইত্যাদি ইত্যাদি মানুষের কারণে, সেটা অল্প বৃষ্টিতে বিরূপ প্রতিক্রিয়া করতে পারে, বাট এই বিপুল পরিমাণ বৃষ্টি, এই বৃষ্টির কারণ। এই বৃষ্টিকে রোধ করার কোনো উপায় নেই। জলবায়ু পরিবর্তনের যে ধরনটা, তার তীব্রতাটা বাড়ছে। ২০ বছর আগে এতটা তীব্র ছিল না, ৪০ বছর আগে জলবায়ু পরিবর্তন ছিল না। তো সেই জন্যে আমরা যতই যাচ্ছি আগামী ২-৪-৫ বছরে এটা আরও তীব্র হবে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বলছে, এবছর আগাম বন্যা হয় এবং অব্যাহত বৃষ্টির কারণে পানি সরতে পারছে না। বেশিরভাগ নদী ২০ থেকে ৪০% নাব্যতা হারানোয় বন্যার তীব্রতাও বাড়ছে। হাওর অঞ্চলের বিভিন্ন জায়গাতে অনেক অবকাঠামো সন্ধান পাওয়া গেছে, যেগুলো নির্মাণ করেছে বিভিন্ন মন্ত্রণালয়, দপ্তর, বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থা, বিভিন্ন প্রয়োজনে। তো এই সমস্ত অবকাঠামোগুলো সবসময় আমাদের প্রয়োজন আছে কিনা সে বিষয়গুলো অনুসন্ধান করে দেখা হচ্ছে। আসছে বছরগুলোতে জলবায়ু আরও চরম ভাবাপন্ন হবে জানালেন গবেষকরা। আগামী ৫০ বছরে দেশের গড় তাপমাত্রা ও বর্ষার সময়কাল অনেকটাই বাড়বে বলছেন তারা। সুলতানা জাহান মিতু, ইন্ডিপেন্ডেন্ট নিউজ, ঢাকা।